আমার চ্যানেল। আজকে অনেক দিন পর আবার ভিডিও করছি, তো চলো দেখিনি কী কী নিয়েছি। এখানে নিয়েছি ভাত, এখানে আছে দেখা যাচ্ছে না, এটা হচ্ছে লোটে মাছের একটু গ্রেভি দিয়ে তরকারি, এটা আসলে আমার মেজমাসি পাঠালো। আর এটা হচ্ছে চিকেন কারি। এখানে দু বাটি এক্সট্রা করে গ্রেভি নেওয়া হয়ে গেছে। আর ওখানে রয়েছে রায়তা, আর এখানে রয়েছে স্যালাড। আছে পেঁয়াজ নেওয়া হয়নি। তো চলো আজকে চ্যালেঞ্জ হবে। অনেক দিন পর আমিও মাংস খাচ্ছি আজকে, তো আজকে চ্যালেঞ্জ হবে মা আর আমার। সবটা শেষ করতে হবে, একটা কিছু ফেললে হবে না। ভাত আমার বেশি, ভাত বেশি না, ভাত দেখো সমান সমান, মায়েরটা উঁচু উঁচু লাগছে কিন্তু আমারটাও সেম চাপ আছে। তাহলে চলো খাওয়াটা স্টার্ট করি। 1 2 3 স্টার্ট। বেগুনি নিচ্ছে, চোখে লাগলো। ছোটটা নিলাম। ছোট? হ্যাঁ হ্যাঁ, ওটাই তোমার দেখো। ঝাল হয়েছে রে ছোট মাছটা। আমার ঝাল লাগছে না। আজকে চিকেন কারিটা আমি করেছি, মা সে রিভিউ দেবে, ঠিক আছে মা? কেমন হয়েছে বলবে। ভালো হয়েছে খেতে। এটা ঝুড়ো করেনি, একটু গ্রেভি করেছে, ভালো হয়েছে। এবার করবো চিকেন কারি। চিকেন কারি, চিকেনের ঝোল, লাল ঝোল। রায়তা খেয়েছি, এটা দুজনারই রায়তা, যে যেমন ইচ্ছা হবে খেতে পারে। মুখটা ফ্রেশ হয়ে গেল। রায়তাটা ভালো হয়েছে। ভালো হয়েছে রে, ভালো হয়েছে খেতে, সত্যি সত্যি ভালো হয়েছে। আমি আজ মাংসটা একটু হাত দিইনি, শুধু লবণটা, মা নুনটা দিয়ে দিয়েছে গো। লবণটা দিয়ে দিয়েছে পরিমাণ মতো, মানে তাও নেড়ে চেড়ে সবই করেছে, আমি সব দিয়ে ছেড়ে দিয়েছি। আসলে আমার একদম আজ সময় ছিল না। আজকে আমি যে মানুষ 9টার মধ্যে পুজো দিয়ে উঠে পড়ি 8:30 9টায়, আজকে আমি 12:30 বেজে গেছে পুজো দিয়ে উঠতে। আর তুমি ভুলে যাচ্ছ চ্যালেঞ্জ। হ্যাঁ চ্যালেঞ্জ হোক না, আমি খেয়ে নেবো ঠিক। এক মাস পর মাংস খাচ্ছি। এতদিন ভিডিও করেনি কারণ আমার পাশে বাড়ির দাদু, ছোটদাদু মারা গেছিল, আর তার জন্য তো অসুখ ছিল আমাদের, তাই খেতে পারিনি। তারপরেও এটা কোনো ব্যাপার নেই। আলু দিয়ে ভালো করে মেখে একটু পেঁয়াজ হলে ভালো হতো। মা পেঁয়াজ দেবে না আজকে আমাকে।
ঝোলটা কম হয়েছে না? না না ঠিকই আছে, ভাত দিয়ে রুটি দিয়ে ভালো লাগে। অনেস্ট রিভিউ দিচ্ছি, খারাপ হয়নি, ভালো হয়েছে। দারুণ হয়েছে। চর্বির পিস, দারুণ লাগে আমার এই পিসটা। চিকেনে তো অতটা চর্বি হয় না, যেটুকু হয় মটনের মতো। শীত পড়ে গেছে কিন্তু আমি ঘেমে যাচ্ছি। তুমি? লেবু ছাড়া মাংস কথা ভাবাই যায় না। আমি যদি রান্না করি, আমার রান্নার মধ্যে একটা জিনিস খুব বেশি হয়, সেটা হচ্ছে ঝোল। আমি নিজে ঝোল খেতে ভালোবাসি বলে অনেক ঝোল দিই, নিজে কড়া এক কড়া ঝোল করেছি। তাও আর বলছে কম হবে না তো, তুই ঝোলে চান করবি। আজকে যে মাংস কাকুর কাছ থেকে মাংস নিতে যাই, আমি তো নিতে যাই, এবার কাকুটা বলছে, কাকুর বউ মানে কাকিমা বলছে যে কিরে এতদিন পর দেখলাম, ভুলে গেছি। তখন আমি বলছি না আমি নিজেই কতদিন পর খাবো আজকে মাংসটা। কতদিন ধরে মানে মাছ মাংস কিচ্ছু খাওয়া ছিল না, কিচ্ছু না। তেল হলুদ তো আছেই, শুধু সাদা তেলে রান্না করতাম। লঙ্কা গুঁড়োও দিত না আমার খাবারে। কাঁচা লঙ্কার তরকারি আসলে প্রথম দুদিন সেদ্ধ খেয়েছিলাম, তারপরে পাশে সবাই বললো সাদা তেল খাওয়াই যায়। আর আমার শাশুড়ি যেহেতু বয়সে বড়, উনি মাছ মাংস ছাড়া নিরামিষে সবই খাচ্ছিলেন, ওনার তো মানামানির দরকার নেই। আমার থেকে না টেবিলটা অনেক উঁচু, আর খেতে খেতে না ঘাড়ে ব্যথা ধরে যায়। স্যালাড খাও মা? আমার রায়তাই খেয়ে যাচ্ছে। রায়তাটা ভীষণ ভালো লাগে, ধনে পাতা পড়েছে আবার। আজকে আমিই ফার্স্ট হবো, পেটও ভরে গেছে। তোমার মাংস রয়ে গেছে? তোমার তো মাংস বেঁচে আছে। আমার তো হয়ে যাবে, এক্ষুনি এটা খেয়ে নেবো তো আমি। তাহলে কি তুমি হেরে যাচ্ছ বলো, হার স্বীকার করে নাও। আমারও শেষ।
লাস্টে একটু ঝোল, আলু, একটু রায়তা, একটা কি নেবে? চিকেন। সেই লেভেলের টেস্ট হবে এটা। ভালো লাগলো খেতে? আমার হচ্ছে পেট ভরে গেছে, আমি আর পারবো না এই মাংসটা, আর পারবো না আমি খেতে, অসম্ভব হয়ে যাবে ওকে খাওয়া। এখানে মাংস আর আলু আর রায়তা। আমার কিন্তু ফার্স্ট। যে কলা পাতায় খেলাম। নিয়ে রায়তা না ভালো লাগে। আমি আর সত্যি পারবো না, আমি বলেছিলাম আমাকে চ্যালেঞ্জ করবো। পানিশমেন্ট কিছু রাখবে আজকে? পানিশমেন্ট কিছু থাকবে না, আমি হারলেও কি না হারলেও কি, পানিশমেন্টের কথা আমি আগেও তুলিনি, মাকে জিজ্ঞাসা করো। কারণ অনেকদিন পর খেলাম তো আজকে, আর ভিডিওটা অনেকদিন পর হলো, তাই আর চা করতে চাইনি। ওই পরের দিন হারলে পরের দিনের ভিডিও যখন চ্যালেঞ্জ করবো, যে হারবে তাকে করতে হবে। হাড়ের এগুলো না খেলে আমার শান্তি হয় না। তো চলো আচ্ছা ভিডিওটা এইটুকুই রাখছি। মা শেষ, আমি পারিনি, আমি হেরে গেছি, আমি জানি মা ফার্স্ট হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা এইটুকু। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবে না। তাহলে আজকের মধ্যে এখানে সবাইকে টাটা, বাই বাই।